দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত জানাই। আজকের পর্বে আলোচনা হবে যযাতির সঙ্গে দেবযানী ও শর্মিষ্ঠার বিবাহ, যযাতির প্রতি শুক্রাচার্যের অভিশাপ প্রদান, পুরুর জরাগ্রহণ ও যযাতির যৌবন প্রাপ্তি, যযাতির স্বর্গগমন এবং স্বর্গ হইতে পতন। শুরু হচ্ছে যযাতির সঙ্গে দেবযানী ও শর্মিষ্ঠার বিবাহ। হেনমতে নানা রঙ্গে বঞ্চে দেবযানী দাসীভাবে সেবে তারে দৈত্যের নন্দিনী। কতদিনে দেবযানী শর্মিষ্ঠা লইয়া সহস্রেক দাসীগণ সংহতি হইয়া চিত্ররথ নামে বন অতি মনোহর নানা রঙ্গে ক্রীড়া করে তাহার ভিতর। কেহ নাচে, কেহ গায়ে, কেহ দেয় তালি, নানা বাদ্যারম্ভে কেহ দেয় হুলাহুলি। কিশলয়ে শয্যায় শয়ানা দেবযানী পদসেবা করে তারে দৈত্যের নন্দিনী। হেনকালে সেই বনে দৈবের লিখন যযাতি নৃপতি এলো মৃগয়া কারণ। কন্যাকে দেখিয়া জিজ্ঞাসিল নৃপমণি, কি নাম ধরহ তুমি, কাহার নন্দিনী? এত শুনি দেবযানী করিল উত্তর, দৈত্যগুরু শুক্র নামে খ্যাত চরাচর। তাহার তনয়া আমি, নাম দেবযানী, শর্মিষ্ঠা আমার সখী দৈত্যেশ নন্দিনী। তুমি কিবা নাম ধরো, কাহার নন্দন? এথাকারে এলে তুমি কোন প্রয়োজন? শুনিয়া কন্যার বাক্য বলেন নৃপতি, নহুষ নন্দন আমি নামেতে যযাতি। ব্রহ্মচর্যশীল আমি বিখ্যাত সংসারে, মৃগয়া কারণে আইলাম এথাকারে। দেবযানী বলে, আমি ভালো মতে জানি তোমার বংশের কথা অদ্ভুত কাহিনী। পরম সুন্দর তুমি, বলে মহাতেজা, ব্রহ্মচর্য বিজ্ঞ তুমি, ধর্মশীল রাজা। পূর্বের কূপ হইতে তুমি তুলিলা আমারে, পুরুষ হইয়া তুমি ধরিয়াছ করে। এক্ষণে আমারে বিবাহ কর নরপতি, সহস্রেক দাসী পাবে শর্মিষ্ঠা সংহতি। তোমার বংশেতে কেহ বিবাহ নাহি করে, হাতে ধরি লইয়া যায় কন্যা নিজ ঘরে। এক্ষণে আমার হস্ত ধরিলহ তুমি, স্বেচ্ছায় তোমারে রাজা করিলাম আমি। রাজা বলে, জানি শুনো শুক্র, তপঃ কল্পতরু, ব্রাহ্মণের শ্রেষ্ঠ আর দৈত্যগণ গুরু। তাহার নন্দিনী তুমি বন্দিতা আমার, সে কারণে যোগ্য আমি না হই তোমার। তোমা বিবাহ করিবারে বড় ভয় মন, শুক্র ক্রোধে হবে মোর সংশয় জীবন। সর্পের বিষের তেজে একজন মরে, ব্রাহ্মণের ক্রোধ বেশি স্ববংশে সংহারে। দেবযানী বলে, রাজা কি ভয় তোমার, অযাচকে যাচি দিলে কিবা তার হয়? রাজা বলে, শুক্র যদি দেন অনুমতি, তবে বিবাহ করিবারে পারি গুণবতী। এত শুনি দেবযানী রাজার উত্তর, ভাবিয়া চিন্তিয়া গেল পিতার গোচর। পিতারে কহিল কন্যা যত বিবরণ, যযাতি নৃপতি গেল মৃগয়া কারণ। মহাধর্মশীল রাজা নহুস্ত নয়, তারে সম্প্রদান করো মোরে মহাশয়। শুনিয়া কন্যার বাক্য বলে শুক্রাচার্য, যযাতিকে দিব তোমা এ নহে আশ্চর্য। এত বলি দৈত্যগুরু চলে শীঘ্রগতি, দেবযানী সহ গেল যথা নরপতি। শুক্রে দেখি নরপতি প্রণতি করিল, কৃতাঞ্জলি হইয়া সম্মুখে দাঁড়াইল। শুক্র বলে, শুনহ যযাতি নৃপমণি, এই দেবযানী হয় আমার নন্দিনী। স্বেচ্ছামতো ইহারে বিবাহ করো তুমি, করে ধরি সম্প্রদান করিতেছি আমি। রাজা বলে, ধর্মাধর্ম জানহ আপনি, ক্ষত্রিয়ের যজ্ঞা নহে ব্রাহ্মণ নন্দিনী। শুক্র বলে, আছে দোষ, বলে দেববেদ বাণী, ব্রাহ্মণ তনয়া 3 বর্ণের জননী। শুক্রকণ বিবাহ করো আজ্ঞায় আমার, মমতব বলে দোষ খণ্ডিবে তোমার। এই বাক্য আমার শুনহ নৃপমণি, শর্মিষ্ঠা দেখো এই দৈত্যের নন্দিনী। মমকন্যা দেবযানীর সেবিকায় হয়, কদাচনা করো কভু অবৈধ প্রণয়। এত বলি সম্প্রদান করল দেবযানী, শুক্রের প্রণামী আদেশে গেল নৃপমণি। শর্মিষ্ঠা সহ 2 সহস্র যুবতী, অশোক বনেতে রাজা দিলেন বসতি। যথাযোগ্য ভূষণ বসন ভূষণ, প্রত্যক্ষে সবারে রাজা কইল নিয়োজন। দেবযানী হইল প্রধান পাটেশ্বরী, হেনমতে কৃত করে দিবস সর্বরী। ধরিল প্রথম গর্ভ শুক্রের নন্দিনী, 10 মাসে প্রসব হইল দেবযানী। দ্বিতীয়ার চন্দ্র সম হইল নন্দন, নন্দনের যদু নাম রাখিল রাজন। কতদিনে পরে দেখো দৈবের যে গতি, দৈত্যকন্যা শর্মিষ্ঠা হইল ঋতুমতী। ঋতুস্নান করি কন্যা চিন্তিতা মানসে, স্বামীহীনা হইলাম নিজ কর্মদেশে। বৃথা জন্ম গেল মোর এ নব যৌবনে, পুত্রহীনা হইলাম বঞ্চিতাশীপনে। হরি হরি বিধি মোরে হইলা নিষ্ঠুর, কেন কর্ম লভিলাম জন্মিয়ে অর্থপুর। ভাগ্যবতী দেবযানী যৌবন সময়ে লভিল আপন পতি, পাইল তনয়। এতে বিশ্বাস করি যত ভাবে যদি মনে, পুত্রবর মাগি লব যযাতি রাজনে। দেবযানী সখী মোর হয়তো ঈশ্বরী, তাহার ঈশ্বর হইল মোর অধিকারী। যদি পাই একান্তে নৃপতি দর্শন, ঋতুদান মাগি লব এই রায় মন। যযাতি যে সত্যব্রত বিখ্যাত সংসারে, যে কিছু যে চাহে তাহা অন্যথা না করে। এতেক চিন্তিতে দেখে দৈবের লিখন, আইল নৃপতি তথা বিহার কারণ। নানা বৃক্ষ ফল ফুলে শোভে রম্য বন, একাকী ভ্রময়ে তথা যযাতি রাজন। হেনকালে শর্মিষ্ঠা রাজারে একা দেখি, সন্নিকটে গিয়া প্রণমিল শশীমুখী। কৃতাঞ্জলি হইয়া সম্মুখে দাঁড়াইল, অভিনয়ে দৈত্যবালা কহিতে লাগিল,
উপেন্দ্র মহেন্দ্র চন্দ্র জলেন্দ্রের সর্বগুণে নৃপতি তোমারে গণিতার। আমারে নিপতি তুমি জানো ভালো মতে, শুনহ প্রার্থনা এক করি যে তোমাতে। কামভাবে তোমারে না করি নিবেদন, ঋতু করো মোর ধর্মের কারণ। রাজা বলে ইহা না করিহ কদাচন, শুক্রের বচন তোমার নাহি কি স্মরণ। দেবযানী বিবাহে বলিল বারে বারে, প্রণয়ে আবদ্ধ না করো শর্মিষ্ঠারে। শুক্রের বচন কে বা খণ্ডাইতে পারে, কি শক্তি আমার পরশিব যে তোমারে। কন্যা বলে রাজা তুমি পরম পণ্ডিত, তোমারে বুঝিবা আমি আমার না হয় উচিত। বিবাহের কালে সর্বধন অপহারে, কৌতুকেতে আর নারী সহিত বিহারে। প্রাণের সংশয়ে যদি মিথ্যা কেহ কহে, এই পঞ্চস্থানে মিথ্যা পাপ হেতু নহে। দেবযানী তোমারে বলিল যেই ক্ষণে, তোমার বরণ রাজা হইল সেই দিনে। একে সখী দেবযানী তাতিয়া ঈশ্বরী, তার ভর্তা তুমি মম হইলা অধিকারী। রাজা বলে নহে এই ধর্মের বিচার, মিথ্যা বাক্য কবু নাহি শোভে যে রাজার। লোকে মিথ্যা পাপ করিলে দণ্ড করে রাজা, রাজা মিথ্যাবাদী হইলে লোকে নাহি পূজা। কন্যা বলে রাজা নহে অধর্ম আচার, ভার্যাপুত্র দাসেতে স্বামীর অধিকার। ঈশ্বরী ঈশ্বর তুমি আমার ঈশ্বর, তে কারণে তোমাতে মাগিন সত্য। কন্যার বচন শুনি সতধর্ম নীতি, হৃদয়ে ভাবিয়া তবে কহে নরপতি। রাজা বলে পূর্বে করিয়াছি অঙ্গীকার, যেই যাহা মাগে দিব অধিকার আমার। সে কারণে তোমার পুরব অভিলাষ, এত বলি গেল রাজা শর্মিষ্ঠার পাশ। ঋতুদান শর্মিষ্ঠারে দিলা নরপতি, কেহ না জানিল গেল আপন বসতি। রাজার ঔরসে গর্ব শর্মিষ্ঠা ধরিল, 10 মাস 10 দিনে পুত্র প্রসবিল। পরম সুন্দর হইল রাজার নন্দন, হস্তপদে চন্দ্র শোভে কমল লোচন। শর্মিষ্ঠার পুত্র হইলে লোকে হইল শব্দ, বার্তা পেয়ে দেবযানী হইল মহাস্তব্ধ। আশ্চর্য শুনি যে পুত্র হইল কি মতে, শর্মিষ্ঠা গৃহে তবু চলিল তরিত। দেবযানী বলে সখী করিলে কি কর্ম, কামে মত্ত হইয়া নষ্ট করিলে সতী ধর্ম। শর্মিষ্ঠা বলেন সখী দৈবের লিখন, মোর ঋতুকালে আসে ঋষি একজন। কাম ভাবে তাহারে না করিনু কামনা, পুত্রদান দিয়া মোরে গেল সেই জনা। দেবযানী বলে সখী সত্য কথা কহ, কি নাম ঋষির হয়, বাস তার কোথা। শর্মিষ্ঠা বলেন ঋষি পরম সুন্দর, মহাতেজ ধরে ঋষি যেন দিবাকর। তারে জিজ্ঞাসিতে শক্তি হইবে কাহার, সে কারণে নাম গোত্র না জানি তাহার। দেবযানী বলে সখী তুমি পুণ্যবতী, ঋষি বরে হইল বুদ্ধ চন্দ্র সমদূতি। এতকাল বলি দেবযানী গেল অন্তপুরে, হেন মতে তার কত দিবস অন্তরে। দেবযানী প্রসবিল দ্বিতীয় কুমার, তুর্বসু নামি রলিয়া নাম রাখিল তাহার। দেবযানী প্রসবিল এ দুই নন্দন, যদু আর তুর্বসু, বিখ্যাত ত্রিভুবন। শর্মিষ্ঠার গর্ভে জন্মে রাজার ঔরসে, 3 পুত্র হইল নাম শুনো সবিশেষে। জ্যেষ্ঠ দ্রুহু অন্নু আর দ্বিতীয় কুমার, কনিষ্ঠ হইল পুরু সর্বগুণাধার। রাজার কুমার সব বাড়ে দিনে দিনে, ঋষি হইতে পুত্র হয় দেবযানী জানে। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। শেষ হলো দেবযানী ও শর্মিষ্ঠার বিবাহ। শুরু হচ্ছে যযাতির প্রতি শুক্রাচার্যের অভিশাপ প্রদান। বড় বড় হয়ে গেছে। হেন মতে কতদিনে যযাতি নৃপতি, বিহারে চলিল দেবযানীর সংহতি। নানা বৃক্ষে সুশোভিত অশোকের বন, ফলে ফুলে সুগন্ধি শোনাতে পক্ষীগণ। দেবযানী সহ ক্রীড়া করে নিপবন, শর্মিষ্ঠা আইল সেই বনের ভিতর। শর্মিষ্ঠা 3 পুত্র পিতারে দেখিয়া, রাজার নিকটে সবে যাইল ধাইয়া। সুন্দর কুমার 3 দেখি দেবযানী, জিজ্ঞাসিল কার পুত্র কহ নৃপমণি। মৌনেতে রহিল রাজা, না দিল উত্তর, কুমারে গণেরে তবে বুঝিল সত্তর। কি নাম তোমরা ধরো কাহার নন্দন, সত্য কহ হেথায় আইলে কি কারণ। দেবযানী বলে যদি এতেক বচন, প্রত্যেক আপন নাম কহে 3 জন। শর্মিষ্ঠা নামেতে আমার সবাকার মাতা, রাজারে দেখায় বলে এই মোর পিতা। এত বলি গেল তিনি রাজার নিকটে, প্রণিপাত করি দাঁড়াইল করপুটে। দেবযানী ভয়ে রাজা কিছু না বলিল, বিরস বদনে তিনি শিশু বাহুরিল। এত শুনি দেবযানী অরুণ লোচন, শর্মিষ্ঠাকে ডাকি তবে বলেন বচন। পূর্বে যে কহিলি তুই আমার গোচরে, ঋষি এক পুত্রদান দিলেক আমারে। এক্ষণে তোমার কথা হইল বিদিত, শর্মিষ্ঠা শুনিয়া তাহা হইল বিস্মিত। করজোর করিয়া শর্মিষ্ঠা কহে বাণী, ধর্মে নাই ঘাটি আমি। শুনো ঠাকুরানী তুমি মোর ঈশ্বরী, তোমার রাজাপতি, যে কারণে মোর ভর্তা হইল নরপতি। সেবিকারে পুত্রগণ তোমার সেবক, ক্রোধ পরিহর মোর দেখিয়া বালক। দেবযানী বলে তুমি সেবিকা হইয়া মোর স্বামী ভোগ করো, ভয় না চিন্তিয়া। ক্রোধে দেবযানী তবে রাজাপতি বলে, শুক্রবাক্য লঙ্ঘন করিল অবহেলে। গুরুবাক্য লঙ্ঘি করো সেবিকা গমন, জানিলাম মহাপাপী তুমি হেরাজন। আর না রহিব আমি তোমার সাধন, এত বলি দেবযানী করেন ক্রন্দন। কাঁদিতে কাঁদিতে যান জনকের ঘর, বিনয় করিয়া রাজা বুঝান বিস্তর। রাজার বিনয় বাক্য না শুনিলে কানে, দেখিয়া নৃপতি ভয় পায় মনে মনে। পাছে নাহি চাহে ক্রোধে যায় শীঘ্রগতি, পাছে পাছে নরপতি চলিল সংহতি। শুক্রের সম্মুখে গিয়া কইল উপনীত, প্রণাম করিয়া কহে রাজার চরিত। অবধান কর পিতা মোর নিবেদন,
অধর্মে পবিত্র হইল যযাতি রাজন, তোমার নিয়ম বাক্য হেলন করিয়া বিষপর্ব কন্যারে গোপনে কহিল বিয়া। 3 পুত্র জন্মালো তাহার উদরে, দুর্ভাগা কহিল মোরে রাজা অবিচারে। কন্যার বচন শুনি ভৃগুর নন্দন, ক্রোধ করি রাজারে বলিল ততক্ষণ, সর্বধর্ম জ্ঞাত তুমি পরম পণ্ডিত, মম বাক্য লঙ্ঘ রাজা এ কোন বিহিত। গুরুবাক্য নাহি মান করি অহংকার, এই পাপে অঙ্কে জোড়া হইবে তোমার। শুনিয়া শুক্রের পাপ সাপ কম্পিত হৃদয়ে, করজোর করি রাজা বলিল বিনয়ে, মোর কোন শক্তি প্রভু তোমারে লঙ্কিতে। সর্বধর্ম তুমি মুনির গোচর তোমাতে, ভক্ত কহি তব পাশে শুনো তপধন। কাম ভাবে শরীরটারে না করি বরণ, ঋতুদান শর্মিষ্ঠা যাচিল বারম্বার, সে কারণে ঋতু রক্ষা করিলাম তার। ঋতু রক্ষা তরে নারী না হইলে প্রার্থিত, না পুরালে মহাপাপে হয় নিপতিত। নপুংসক হইয়া জন্ম লবে ক্ষিতিতলে, নরকের মধ্যে গিয়া পড়ে অন্তকালে। ঋতুদান করিলাম করি ধর্ম ভয়, আর মোর অঙ্গীকার জানো মহাশয়, যেই যাহা মাগে তাহা না করিব আনো। সে কারণে দিন যে মাগিল ঋতুদান, শুক্র বলে ধর্ম ভয় করিল বিচয়। মোর বাক্যে ভয় নাই এত অহংকার, এতকে বলিবা মাত্র ভৃগুর নন্দন। রাজার শরীরে জড়া হইল তখন, অশক্ত হইল রাজা শুক্র হইল কেশ। মুখেতে না সরে বাক্য হইল বৃদ্ধ বেশ, আপনার অঙ্গ দেখে নৃপতি বিস্ময়। জোর হাতে কহে পুনঃ করিয়া বিনয়, নাহি দয় তৃপ্তি নাহি পুরে যে কামনা, তব কন্যা দেবযানী প্রথম যৌবনা। হইলাম বঞ্চিত এ সংসারের সুখে, কৃপায় সাপান্ত প্রভু আজ্ঞা কর্ম। শুক্র বলে মম বাক্য না যায় খণ্ডন, ভোগ করিবারে রাজা আছে জীবন। আপনার জড়াবস্ত্র দিয়া অন্যজনে, সাংসারিক সুখভোগ করহ আপনে। রাজা বলে আছে মোর পঞ্চজে কুমার, যেই জড়া লবে তার জীবরাজ্য ভার। শুক্র বলে জড়া ভাব লবে যেই জন, দীর্ঘ আয়ু হবে সেই রাজ্যের ভাজন। বংশবৃদ্ধি হবে আর রাজ্যে হবে রাজা, পরম পণ্ডিত হবে বলে মহাতেজা। শুক্রের পাইয়া আজ্ঞা যযাতি রাজন, দেবযানী সহদেশে করিল ক্ষমা। যযাতি চরিত কথা শ্রবণে অমৃত, পাঁচালী প্রবন্ধে কাশিরাম বিরচিত। শেষ হলো শুক্রাচার্যের অভিশাপ প্রদান। এটা হচ্ছে পুরুর জড়াগ্রহণ এবং যযাতির যৌবন প্রাপ্তি। দেশে আসিয়া নৃপতি বসিল সিংহাসনে, তো বিশাল বড় জ্যেষ্ঠপুত্র যদুরে বলিল ততক্ষণে, শুক্র সাপে জড়া বাপু হইল শরীরে, যৌবনের ভোগে মম নাহি মন নাহি পুরে। জ্যেষ্ঠপুত্র হও তুমি পরম পণ্ডিত, খণ্ডিতে পিতার দুঃখ হয় যে উচিত। যে কারণে মম জড়া লহরে শরীরে, তোমার যৌবন পুত্র দেখো তো আমারে। সহস্র বৎসরে পুত্র পাইবে যৌবন, এত শুনি যতু হইল বিরস বদন। জড়সম দুঃখ পিতা নাহিক সংসারে, অন্নপানহীন শক্তি না থাকে শরীরে। শরীর কর্ষিত হয় লোকে উপহাসে, হেন জড়া লইতে মোর মনে নাহি আসে। আর 4 পুত্র পিতা আছয়ে তোমার, তাহা সভাকারে জড়া দেহ আপনার। শুনিয়া হইল ক্রুদ্ধ যযাতি রাজন, জ্যেষ্ঠপুত্র হইয়া তুমি হইলা অভাজন। তোর বংশে রাজা নাহি হবে কোন কালে। জ্যেষ্ঠ হইয়া তুমি মোর কুপুত্র হইলে, তাহার অনুষ্টান তুর্বস্য সুন্দর। তাহারে আনিয়া জিজ্ঞাসিল নৃপবর, শুক্র সাপে জড়া হইল না যায় খণ্ডন। জড়া লয়ে দেহ পুত্র আপন যৌবন, সহস্র বৎসর পরে বৎস পুনর্বার। তোমায় যৌবন দিয়া লব রাজ্যভার। তুর্বসু বলিল পিতা জড়া বড় দুঃখ, আচারে বর্জিত যায় সংসারের সুখ। হেন জড়া লইতে মোর নাহি লয় মতি, শুনিয়া কুপিত অতি হয় নরপতি। পুত্র হইয়া পিতৃবাক্যে কর অনাদর, এই পাপে ম্লেচ্ছ দেশে হবে দণ্ডধর। তবে বংশ যে হইবে পুত্রগণ, মূর্খ হইয়া করিবে অবক্ষ ভক্ষণ। দেবযানীর 2 পুত্র না শুনিল বাণী, শর্মিষ্ঠার পুত্রগণে ডাকিল তখনই। শর্মিষ্ঠা জ্যেষ্ঠ পুত্র দুহু নাম ধরে, মধুর বচনে রাজা বলিল তাহারে, ওর পিয়া আমারে পুত্র আপন যৌবন, আমারে জড়াভার করহে গ্রহণ। ধ্রুব বলে রাজা জড়া বহু দোষ ধরে, অন্যের থাকুক কাজ বাক্য নাহি ফুরে। না পারিব সহিতে জড়ার যে যন্ত্রণা, অন্যের করহ আজ্ঞা লবে সেই জানা। শুনিয়া ক্রোধেতে রাজা বলিল তখন, পুত্র হইয়া পিতা বাক্য করিলা লঙ্ঘন। 4 জাতি ভেদ না থাকিবে যেই দেশে, সেই দাসে রাজা হবে তোমার ঔরসে। যতে করিবে আশা রহিবে নিরাশ, কবু পূর্ণ না হইবে তব অভিলাষ। অনুবলী পুত্র তার কনিষ্ঠ সহোদর, তাহারে ডাকিয়া তবে বলেন নৃপবর, মম জরা লহ বাপু, কর পুত্র কাজ। শুনিয়া বলে অনু শুনো মহারাজ, জরা সম দুঃখ নাই জগৎ সংসারে, সদাই অশুদ্ধ দেহ থাকে অনাচারে। যে কিছু খাইলে জীর্ণ না হয় উদারে, হেন জরা লইতে পিতা না বলো আমারে। রাজা বলে তুমি পুত্র বড় দুরাচার, পুত্র হইয়া বাক্য তুমি লঙ্কিলে আমার।
যতেক জোড়ার দোষ কহিলা আপনে, সেই সব দুঃখ তুমি ভুঞ্জ অনুক্ষণে। তোমার ঔরসে পুত্র যতেক হইবে, যৌবন কালেতে তারা সবাই মরিবে। তবে তো নৃপতি বড় হইয়া চিন্তিত, সবার কনিষ্ঠ পুত্রে ডাকিল তরিত। সভা হইতে প্রিয় তুমি কনিষ্ঠ নন্দন, প্রিয় কর্ম করি রাখো আমার বচন। শুক্রতাপে জড়া হইল আমার শরীরে, তৃপ্তি নাহি পাই সুখে জানাই তোমারে। পুত্র কর্ম করো দেহ আপন যৌবন, সহস্র বৎসরে পুনঃ হইবে তেমন। মম জরা দুঃখ পুত্র লহ নিজ কায়ে, গ্রহণ করিলে তুমি মম দুঃখ যায়। পিতার বচন শুনি কহে জোর করে, তোমার বচন রাজা কে লঙ্ঘিতে পারে। পুত্র হইয়া পিতৃবাক্য নাড়াকে যান, ইহলোকে অপযশ কর্ণকে গমন। তব জরা দেহ পিতা আমার শরীরে, আমার যৌবন ভোগ্য অঞ্জকলে বলে। এতেক শুনিয়া রাজা হরষিত মন, মুখে চুম্ব দিয়া পুত্রে বলেন বচন। বংশবৃদ্ধি হবে তব ধর্মেতে তৎপর, তোমার বংশেতে হবে রাজ্যের ঈশ্বর। এতেক বলিয়া সুখে করিল শরণ, পুরু অঙ্গে জোড়া থুয়ে পাইল যৌবন। যৌবন পাইয়া তবে যজাতি রাজন, অনুক্ষণ ধর্মকর্ম না যায় লিখন। যজ্ঞ হোমে তুষ্ট করি যত দেবগণে, পিতৃগণে তুষ্ট করিয়া শ্রাদ্ধাদি তর্পণে। দানেতে তুষিল দ্বিজ দরিদ্র ভিক্ষুক, সুপালনে প্রজাগণে দিল বড় তুক। অভ্যগত অতিথি তুষিল নৃপবর, প্রতাপে নাহিক দুষ্ট রাজ্যের ভিতর। হেন মতে রাজ্য করে সহস্র বৎসর, পূর্ববাক্য স্মরণ করিল নৃপবর। জরায় পীড়িত পুত্রে দেখিয়া নৃপতি, আপনারে ধিক্কার করেন মহামতি। আপনারা জোড়া দিয়া দিন পুত্রে দুঃখ, পুত্রের যৌবনে আমি ভুঞ্জিলাম সুখ। লোভেতে পুত্রের কষ্ট না দেখি নয়নে, ভোগে মত্ত আমি দুঃখী করি যে নন্দনে। এত চিন্তি নরপতি বলিল নন্দনে, বহু ভোগ করিলাম তোমার যৌবনে, পুত্রকর্ম করি পিত করিলা তোমারে তোমার মহিমা যশ ঘুষিল সংসারে। আপন যৌবন লহ জরা দেহ মোরে, সত্যদণ্ড দিব আমি তোমার উদর উপরে। এত বলি জরা নিল ঘোষ নন্দন, লভিলেন পুরুষ পুনঃ আপন যৌবন। পুরু রাজা হবে বলি দেন ঘোষণা, পাত্র মিত্র অমাত্য ডাকিল সর্বজন। ব্রাহ্মণ কর্তৃক বৈশ্য শুদ্ধ যত প্রজা, রাজ্যেতে জাতক বৈশ্য আনা হইল রাজা। পূর্ব অভিষেক দেখি যত প্রজাগণ, কহিতে লাগিল ভূপে করি সম্বোধন। নানা শাস্ত্রে বিজ্ঞ তুমি নহুষ নন্দন, জ্যেষ্ঠ পুত্র বিদ্যমানে বল কি কারণ। কনিষ্ঠ হইবে রাজ ছত্র অধিকারী, এ কেমন যুক্তি মোরা বুঝিতে না পারি। সর্বগুণ যদু পরম সুন্দর, তার বিদ্যমানে পুরো নহে রাজ্যেশ্বর। ধর্মনীতি বহু তুমি জানো মহাশয়, কনিষ্ঠ করিবে রাজা কোন শাস্ত্রে কয়। প্রজাগণ বচন শুনিয়া নৃপবর, সর্বজনে সম্ভাসিয়া করিল উত্তর। পিতৃমাতৃ বাক্য যেই পুত্র নাহি রাখে, তারে পুত্র বলে হেন কারণ শাস্ত্রে লেখে। পুরুকে জানি যে আমি আপন কুমার, আর পুত্র অকারণ হইল আমার। পরম পণ্ডিত পুরু জানে সর্বধর্ম, রাখিয়া আমার বাক্য কহিল পুত্রকর্ম। জরায় পীড়িত আমি মাগিন যৌবন, মম ভিক্ষ না রাখিল অন্য চারিজন। পণ্ডিত সুবুদ্ধি পুরু করিল শিকার, সহস্র বৎসর নিল মোর রাজ্যভার। সে কারণে রাজ্যসভার রাজ্যভারে পুরু যোগ্য হয়, হেনর পুরু রাজা হবে ধর্মে কেন নয়। প্রজাগণ বলে শুক্র জগতে বিদিত, তার দৈত্যগণ সংসারে পূজিত। তাদের না দিয়া অন্য দিবে অধিকার, নইলে শুক্রের কোদ নাই কনিস্তর। রাজা বলে শুক্রে করিয়াছি নিবেদন, যেই জোড়া লবে সেই রাজ্যের ভাজন। শুক্র বলে যেই পুত্র লবে রাজভার, জরাভার আপনার রাজ্যে তারে দিবে অধিকার। প্রজাগণ বলে কিছু কহিতাম আর, শুক্র আজ্ঞা হইয়াছে নাহিক বিচার। পিতৃমাতৃ বাক্য যেই করয়ে পালন, তারে পুত্র বলি কেন মণিগণ। রাজযোগ্য হয় পুরু ধর্মেতে তৎপর, সবার শিকার পুরু গড়দণ্ডধর। এত যদি বলিল সকল প্রজাগণ, অভিষেক করিল পুরুকে ততক্ষণ। ছত্রদণ্ড দিল তবে নৃপতি যজাতি, পুত্র শিক্ষা করাইল যত রাজনীতি। আদিবর্বে বিচিত্র যজাতি উপাখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। শেষ হল যজাতির যৌবন প্রাপ্তি এবং পুরুর বার্ধক্য। যজাতি স্বর্গে গমন ও স্বর্গ হইতে পতন। হইল নৃপতি পরে জরায়ুত অঙ্গ, রাজ্যতে গেল বনে মণিকরণ সঙ্গ। কঠিন তপস্যা রাজা করে নিরন্তর, ফলমূল আহার করে বনের ভিতর। অতিথির পূজা রাজা করে তথায়, হেন মধ্যে সহস্র বৎসর তথা যায়। উঞ্চবৃত্তি বত করি বঞ্চে বহু ক্লেশে, ফলমূল আহার তেজিল অবশেষে। জলপান তেজিয়া করিল বাতাহার, তপস্যায় হইল রাজা অস্থি চূর্মসার। হেন মতে গেল 2 সহস্র বৎসর, পঞ্চাগ্নি করিল বৎসরে নৃপবর। যোগ বলে শরীর তেজিল মহারাজ, দিব্যরথে চড়ি গেল ইন্দ্রের সমাজ। তৎসহিত ব্রহ্মলোকে গিয়া নরপতি, 10 লক্ষ বর্ষ ব্রহ্মলোকে করে স্থিতি। ব্রহ্মলোকে হইতে রাজা আসে ইন্দ্রস্থানে, কপটে জিজ্ঞাসে ইন্দ্র তার বিদ্যমানে। জরায় পীড়িত ছিলে গণাধর, জরা নিল পুরু তার তব কনিষ্ঠ কুমার। কেন কোন নীতি শিখাইলে তারে মহারাজ, কেন বা ছাড়িয়া এলে ব্রহ্মার সমাজ। রাজা বলে শোনো শিখাইলাম যে তারে, রাজনীতি বিধিমতো শাস্ত্র অনুসারে। রাজছত্র দিয়া আমি কহিল নন্দনে, পৃথিবীতে শ্রেষ্ঠ কথা শুনে এক মনে। ক্রোধী নাহি হয় যেই ক্রোধ করা এলে, গালি দিলে যেই জন কিছু নাহি বলে। পর দুঃখে দুঃখী যেই পর উপকারী, মধুর কোমল বাক্য বলে মৃদু করি। মম পীড়া
পরের না দেখা কোনো কালে কাপড় কুবৃত্তিহীন সদা সত্য বলে, আপনার ক্লেশে গড়ে পড়ে চরিত্রাণ, পৃথিবীতে শ্রেষ্ঠ নাহি তাহার সমান। এসব লোকের বাক্য শুনিয়া শ্রবণে পুত্রবধ করিয়া পালিবে প্রজাগণে, দিনের দারিদ্র দুঃখ বিনাশিবে ধনে, বিপ্রগণে তুষিবে বিপুল ধানে, উৎসব করিয়া বন্ধুগণেরা তুষিবে, চোর দুষ্ট লোক রাজারা রাখিবে, দয়া করি পালিবে অনাথ বৃদ্ধ জনে, অবহেলা না করিবে অতিথি সেবনে, অবশেষে পুত্র করে দিয়া রাজভার, তপস্যা করি ফল করিবে করি ফুল মূলাহার। ইন্দ্র বলে, রাজা তুমি পরম পণ্ডিত, তোমার যত কর্ম না হয় বর্ণিত, ইন্দ্রলোক ব্রহ্মলোক ভ্রমণীকে সুখে, তোমার সদৃশ্য নাকি দেখি দিন লোকে, কি পুণ্য করিলে তুমি জন্মিয়া সংসারে, কহ নৃপবর ইচ্ছা আছে শনিবারে। রাজা বলে, বৃষ্টি দ্বারা গণিবারে পারি, আমার পুণ্যের কথা কহিবারে নারী, স্বর্গমূর্ত পাতালে না দেখি কোনো জন, আমার সহিত তার করিছে গণন। শুনিয়া হাসিয়া বলে, ইন্দ্রের দেবরাজ, আপনা প্রশংসে নিন্দ দেবের সমাজ, এইভাবে ক্ষীণ হইলে যে জাতি, তোমারে না তবে আর স্বর্গের বসতি, স্বর্গ হইতে চ্যুত হওয়া বলেন পুরন্দর, বিস্মৃত হইবে তবে বলেন নির্ভর, কহিলাম বাক্য আমি আর না নেউটে, ভুঞ্জিব আপন কর্ম আসে জাললাটে, এক নিবেদন মোর তোমার গোচরে, কৃপা করি দেবরাজ আজ্ঞা করো মোরে, পুণ্যবান লোক যত আছে এই পথে, যেই পথে পড়ি আজ্ঞা করো শচীপথে। ইন্দ্র বলে, রাজা তব বুদ্ধি নাই ঘটে, নিজ গুণে পুনঃ স্বর্গ আসিবে নিকটে। এতেকে বলিতে তবে পড়িল রাজন, আকাশ হইতে যেন খসিল তপন, হেনকালে শূন্য অষ্টকাদি চারিজন, ডাক দিয়া বলে রহক পড়ে কোন জন, পুণ্যবান আজ্ঞা প্রভু না যায় খণ্ডন, শূন্যতে হইল শীত যজাতি রাজন। অষ্টক বলিল, তুমি কোন মহাজন, কোন নাম ধরো তুমি কাহার নন্দন, সূর্য অগ্নি চন্দ্র তেজ দেখি যে তোমার, স্বর্গ হইতে পড়ো কেন নদী বেশি তোমার। রাজা বলে, নাম আমি ধরি যে জাতি, তরুর জনক আমি নহুষ সন্ততি, পুণ্যবান জনের হইলে করিলাম অমান্য, সেই হইলাম আমি ক্ষীণ পুণ্য, ধনহীনে পৃথিবীতে বন্ধুগণ ত্যাজে, পুণ্যহীনে স্বর্গ ত্যাজে দেবের সমাজে। অষ্টক বলিল, তুমি আছিল কোথায়, কি কারণে চ্যুত হইলে কহিবে আমায়। রাজা বলে, মর্যাদে ছিলাম মহারাজা, পৃথিবীতে লক্ষ্য রাজা সবে কহিল পূজা, পুত্রের রাজ্য দিয়া পুনঃ গেলাম কাননে, তবে আচরিলাম যে পরম যতন, শরীর দিয়া স্বর্গ করিল গমন, স্বর্গভোগ করিলাম না যাই কথন, সহস্র বৎসর তথা স্বর্গভোগ করি, তথা হইলে গেলাম যে ইন্দ্রের নগরী, ইন্দ্রের অমরাবতী নাহি পাঠান্তর, নানা ভোগ করিলাম সহস্র বৎসর, তথা হইতে ব্রহ্মলোকে হইল মোর গতি, 10 লক্ষ বর্ষ যে হইল তথা স্থিতি, নন্দনাদি বন কথা তথা কি কহব সে কথা, অপশরীর সহ ক্রীড়া করিলাম তথা, কামরূপী হইয়া বেড়াই যাই তথা কথা, দেখি ইন্দ্র জিজ্ঞাসিল মোর পুণ্য কথা, ইন্দ্রে কহিলাম আপনার পুণ্যচয়, তথা হইতে সে কারণে পড়ি মহাশয়। অষ্টক বলিল, কহ শুনি মহামতি, স্বর্গ হইতে পড়িলে হইবে কোন গতি। রাজা বলে, ক্ষীণ পুণ্য হয় যেই জন, ভৌম নরকের মধ্যে পড়ে সেই জন, রজবীর্য সুত হয়ে পুণ্য দেহ ধরে, দ্বিপদ চৌপদ হয় কর্ম অনুসারে, পশু কীট পতঙ্গ বিবিধ জন্ম পায়, গৃদ্ধ শিবাগণ তারে পুনঃ পুনঃ খায়, পুনঃ পুনঃ জন্ম হয় পুনঃ পুনঃ মরে, নিজ কর্মে গতাগতি খণ্ডিবারে নারে। অষ্টক কহিল, তবে কহ সভাকারে, এঘোর নিরয়ে নরে তবে কি প্রকারে। রাজা বলে, তপ শান্তি দয়াদান ফলে, এসব ভোগের স্বর্গের ভোগ হয় অবহেলে, যজ্ঞ হোম ব্রত করে অতিথি সেবন, গুরু দ্বিজ সেবা করে দেবারাধন, দৈবাধীন সুখ দুঃখে সদা সম্জ্ঞান, তবে নরক হইতে পায় পরিত্রাণ। অষ্টক বলিল, তুমি বড় পুণ্যবান, হেথায় নায়িকা কেহ তোমার সমান, চিরদিন হেথায় থাকো মহাশয়, নিশ্চিন্ত থাই হয়ে কহ হইয়া থাকো নাহি ইন্দ্র ভয়। রাজা বলে, ক্ষীণ পুণ্য রহিতে না পারি, স্বর্গে রহিবে তে আর নাহি অধিকারী। শুনিয়া অষ্টক শিবি বসু প্রত্যর্দন, রাজারা ডাকিয়া তবে বলে চারিজন, আমার সবাকার পুণ্য যতে কাজ হয়, সেই পুণ্যে তুমি রহ মহাশয়। রাজা বলে, পরদ্রব্য না করি গ্রহণ, কৃপণের বৃত্তি করি এই শুনো মহাজন। শিবি রাজা বলে, আমি তৃণগাছি নিয়া, আমার সবাকার পুণ্য লহ তো কিনিয়া। রাজা বলে, যাহা কহ বালকের ভাস, তৃণ দিয়া লব পুণ্য লোকে উপহাস। এত শুনি বলে অষ্টকাদি চারিজন, নিশ্চয় হেথায় যদি না রহ রাজন, তোমার সহিত তবে যাব চারিজন, যথা নৃপতি তুমি করিবে গমন। এতেক বচন যদি তাহারা বলিল, দিব্যমূর্তি পঞ্চরথ সেখানে আইল, পঞ্চরথে চড়িয়া বলিল পঞ্চজন, ইন্দ্রের অমরাবতী কইল গমন। বৈশম্পায়ন বলে, শূন্য জন্মে জয়, সেই চারিজন তার কন্যার তনয়, কন্যার পুত্রের পুণ্যে তরিল যজাতি, পুনরবি স্বর্গে রাজা করিল বসতি। যজাতি চরিত্র কথা অমৃত আধার, শ্রবণে মধুর নাই সমান ইহার, শ্রদ্ধাযুক্ত হইয়া ইহা যে করে শ্রবণ, ধর্ম জন্ম যশ লভে বাসের বচন, হৃদয়ে নির্মল জ্ঞান হয়তো উদিত, পাঁচালী প্রবন্ধে কাশীদাস বিরচিত। শেষ হলো যজাতি স্বর্গে গমন ও স্বর্গ হইতে পতন এবং পুনরায় স্বর্গে গমন। তো এই পর্ব এই পর্যন্তই, ধন্যবাদ।